আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি জ্যাক। এগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির মেশিন, বেশি দিন ব্যবহার হয় না। দেখুন টেবিল স্ট্যান্ডগুলো একদম ফ্রেশ। তো মেশিনটি দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির মেশিন। এগুলো হলো ফুল অটো। এগুলো আপনার অটোতে সুতা কাটবে, অটোতে ফিট উঠবে, অটোতে ব্যাগ স্টিচ হবে। তো দেখুন মেশিনের ভিতরের কন্ডিশনটি দেখুন একদম ফ্রেশ, নতুনের মতো। দেখুন কোনো গোজাগজি নাই। তো একদম ফ্রেশ কোয়ালিটি মেশিন। আসলে আমরা যারা বাসাবাড়ি বা ছোট গার্মেন্টস বা কারখানার জন্য নিতে চাই, এই মেশিনগুলো কিন্তু নিতে পারি। তো দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির মেশিন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, এগুলো আপনারা চাইলেই নিতে পারেন। তো দেখুন পিছনের অংশটি একদম ফ্রেশ। তো এগুলো আসলে নতুন নেওয়ার পর বেশি দিন ব্যবহার হয় নাই। তো আমরা এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু দেওয়া যাবে। তো দেখুন মডেল নাম্বারটি হচ্ছে A2S, A2S, জ্যাক A2S। তো একদম ফ্রেশ কোয়ালিটির মেশিন, আপনারা চাইলে নিতে পারেন। তো এগুলার টেবিল স্ট্যান্ডগুলো একদম ফ্রেশ। মেশিনের কালার দেখুন একদম নতুনের মতো আছে এখনো মেশিনের কালার। এগুলা ফুল অটো মেশিন। তো আমরা যারা নিতে চাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করব। তো দেখুন এগুলো যত পিস লাগুক দেওয়া যাবে, অ্যাভেলেবেল স্টক। আমাদের কাছে কিন্তু আরও অনেক মেশিন আছে, আপনারা চাইলে চ্যানেলে ঘুরে আসতে পারেন। জুকি আছে, জ্যাক আছে, সুরবা আছে, জজি আছে, ওভারলক, সব ধরনের মেশিন। তো এগুলো হচ্ছে অটো মেশিন। চাইলে আপনারা বাংলা মেশিন নিতে পারেন, আমাদের কাছে বাংলা মেশিনও আছে। তো দেখুন ভিতরের অংশটি দেখুন একদম নতুনের মতো। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা চাইলে কিন্তু মেশিন দেখে নিতে পারেন, বা ঠিকানা দেওয়া থাকবে, এই ঠিকানায় এসে কিন্তু আপনার মেশিন দেখে চালিয়ে নিতে পারেন। তো দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির মেশিন। টেবিল স্ট্যান্ডগুলো দেখুন একদম ফ্রেশ। তো আপনারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এবং আপনারা যদি না এসে বা ফোনে কল, ইমোতে কল দিয়ে মেশিন দেখে নিতে পারেন। যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা মেশিন দিয়ে থাকি। তো এই মেশিনের প্রাইস হচ্ছে অনলি 25,000 টাকা, ফুল অটো মেশিন। দেখুন টেবিল স্ট্যান্ডগুলো দেখুন একদম ফ্রেশ। 25,000 টাকায় দিয়ে দিচ্ছি অটো মেশিনগুলো, আপনারা চাইলেই নিতে পারেন। এবং আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, এগুলো আপনারা যত পিস লাগবে দেওয়া যাবে। তো দেখুন কত সুন্দর একদম ফ্রেশ কোয়ালিটির মেশিন, কিন্তু নতুনের মতো আছে এখনো। তো দেখতেই পাচ্ছেন মেশিনের কন্ডিশনগুলো একদম ফ্রেশ। ব্যাক পার্টটি দেখুন একদম ফ্রেশ, কোনো গোজাগজি নেই এগুলায়। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক মেশিন আছে, ওভারলক, প্লেন মেশিন, বাংলা মেশিন, অটো মেশিন, জুকি মেশিন, জজি, শেরুবা, সব ধরনের মেশিন আছে আমাদের কাছে। আপনারা চাইলে এখানে এসে কিন্তু আপনারা দেখে যে কোনো মেশিন নিতে পারেন। তো দেখুন কত মেশিন আছে এখানে, অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে মেশিনের। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আজকে বেশি মেশিন দেখাবো না। তো প্রাইস তো অবশ্যই বলে দিয়েছি, 25,000 টাকা, অনলি 25,000 টাকা। তো একদম ফ্রেশ, কিন্তু মেশিনগুলো একদম ফ্রেশ কোয়ালিটির। তো দেখতেই পাচ্ছেন মেশিনের কালারগুলো দেখুন একদম নতুনের মতো। আসলে এগুলো নতুন নেওয়ার পর বেশি দিন এখনো ব্যবহার হয় নাই। তো দেখুন মেশিনগুলো কিন্তু নতুন আছে এখনো। তো যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও বেশি লং করব না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।